গুড মর্নিং এভরিওয়ান। আজকে সকালটা শুরু করছি ত্রিবেণী রিভারসাইড ক্যাম্প থেকে। আর ভিডিওর শুরুতেই তোমাদের যে ক্লিপসগুলো দেখালাম ত্রিবেণীর, সেগুলো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর এখন আমি যে জায়গাটা বসে আছি সেই জায়গাটার পাশ দিয়েই যাচ্ছে রঙ্গিত নদী, আর সামনে ওদিক থেকে আসছে তিস্তা নদীটা। আর এই তিস্তা নদী আর রঙ্গিত নদী এখানে এসে মিশছে। জায়গাটা কিন্তু একটা দিন এখানে স্পেন্ড করার জন্য দারুণ। সামনে তিস্তা নদী আর পাশ দিয়ে বইছে রঙ্গিত, আর তার সাথে চারদিকটা পাহাড়ে ঘেরা, আর তার মাঝে টেন্ট খাটিয়ে থাকা, মানে জাস্ট দারুণ লাগবে। পুরো মনে হবে নেচারের মধ্যে আছি, একটা দারুণ ফিল কিন্তু এখানে। আর তার সাথে এখানের খাবার দাবারও খুব ভালো করেছিল। সাথে ভোরবেলা উঠে এই ক্যাম্পটায় পায়চারি করতে দারুণ লাগবে, পুরো জমে যাবে। আর এই ক্যাম্পের বুকিং ডিটেলস আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর এখানে এই টেন্টগুলোর ভাড়া 1500 টাকা, মানে আমরা যাদের কাছ থেকে বুক করেছি। কিন্তু এখন সম্ভবত ট্যুরিস্ট একটু কম আছে, যার ফলে আমাদেরকে ওরা 1300 টাকা পার হেডে দিয়ে দিয়েছে টেন্টগুলো। আর এই 1300 টাকার মধ্যে ইনক্লুড হচ্ছে বিকেলের স্ন্যাক্স, রাত্রের ডিনার আর সকালের ব্রেকফাস্ট। আর তার সাথে সন্ধেবেলা ওরা দেবে তোমাদেরকে বারবিকিউ। রঙ্গিত নদীর জলের কালারটা দেখো, পুরো সবুজ। এখন তিস্তার কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, কিন্তু পুরো এখনও কালার চেঞ্জ হয়নি। আজকের মধ্যে হয়তো কালারটা পুরো আবার আগের মতন হয়ে যাবে, কিন্তু আমরা কিছুক্ষণ পরে বেরিয়ে যাব। তো এই দিকের কালারটা দেখো নদীর, জাস্ট দারুণ লাগছে রঙ্গিতের কালার। আর আজকে আমরা এখান থেকে যাব রায়গঞ্জে গিয়ে আজকের নাইটটা স্টে করব, দেন কালকে ওখান থেকে বাড়ির দিকে। তো ঘড়িতে এখন বাজছে সকাল 9:40, আর এখন আমাদের এই ক্যাম্পটাকে বিদায় জানিয়ে আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে। আর আমরা ডিসাইড করেছি এখান থেকে রায়গঞ্জে গিয়ে স্টে না করে একবারে টানা এখান থেকে বাড়ি চলে যাব। হয়তো অনেকক্ষণের জার্নি, কিন্তু আর রায়গঞ্জে আজকে স্টে করব না, একবারে আজকে বাড়ি চলে যাব। তো চলো একবার রেডি হয়নি, দেন একবার দেখা হচ্ছে মোটর ব্লগিং সেটআপে। ঘড়িতে এখন বাজছে সকাল 10:43, আর আমরা ত্রিবেণী ক্যাম্প থেকে এই স্টার্ট করছি। এখান থেকে টোটাল আমাদের বাড়ি পর্যন্ত আজকের আমাদের রাইড হবে প্রায় 625 কিলোমিটার মতো। আর মোটামুটি বাড়ি পৌঁছতে কালকে ভোর হয়ে যাবে, কারণ গুগল দেখাচ্ছে টোটাল টাইম লাগবে প্রায় 15 ঘন্টা মতো। তো ওটা ধরে নাও মোটামুটি 20 ঘন্টা অ্যারাউন্ড লেগে যাবে। আর আমরা উঠে পড়েছি NH10-এ, আর বাঁদিক দিয়ে চলে যাচ্ছে তিস্তা নদী। আর এই রাস্তা ধরে এখনও প্রায় 52-53 কিলোমিটার যাওয়ার পর আমরা পাবো শিলিগুড়ি। এই রাস্তা তো পুরোই ধুলো, এত ধুলো সামনে কিছু দেখা যাচ্ছে না। বাঁদিকের বিউটিটা দেখো, এখান থেকে নিচের তিস্তার ভিউটা জাস্ট অসাম লাগছে। আর এখানে লম্বা জ্যাম লেগেছে, কিসের কে জানে। রে বাপরে, তো বিশাল, পুরি বাপরে, তো বিশাল লম্বা রে। সামনেটা পুরো লাল দেখাচ্ছে। প্রায় 5 কিলোমিটার ধরে জ্যাম। এখন দাঁড়িয়েছি সেবক রেলগেটের সামনে, এখনও সামনে প্রায় অনেকটা জ্যাম দেখাচ্ছে। সম্ভবত এই সেবক রেলগেটের কাছে কাজ চলছে, যার জন্যই এতটা জ্যাম। অবশেষে প্রায় 5 কিলোমিটারের জ্যাম পেরিয়ে এখন সেবক রোডে উঠেছি, আর এখন রাস্তাটা পুরো ফাঁকা। শিলিগুড়ি দার্জিলিং মোড় পেরিয়ে আমরা পেট্রোল ভরিয়ে নিয়েছি, এখন ফুল ট্যাঙ্ক হয়ে গেছে গাড়ি।
তার সাথে আমরা এয়ার প্রেশার চেক করিয়ে নিয়েছি, তার সাথে চেনটাকেও লুক করে নিয়েছি। আর এখান থেকে প্রায় আমাদের এখনও 570 কিলোমিটার মতন রাইড বাকি। আর শিলিগুড়ি মানেই এই যে চা বাগানগুলো দেখো বাঁদিকে, কি দারুণ লাগছে। এখান থেকে একটু এগিয়ে বাঁদিক নিয়ে নিলেই পড়ে যাবে বাগডোগরা এয়ারপোর্ট। আর আমরা সোজা বেরিয়ে যাব, সোজা বেরিয়ে আমরা NH পেয়ে যাব। ওদিকে শুধু চা বাগান আর মাঝখান দিয়ে এরকম ডবল লেনের রাস্তা, দারুণ দারুণ, অসাধারণ একটা ভিউ। এখান থেকে সোজা রাস্তাটা যাচ্ছে ইসলামপুরের দিকে, আর বাঁদিকের রাস্তাটা চলে যাচ্ছে ওদিকে জলপাইগুড়ির দিকে। আমাদের এখানে একটা টার্ন নিয়ে উঠে যেতে হবে হাইওয়েতে, আর এই হাইওয়েটাই চলে যাচ্ছে ইসলামপুর বাইপাসের দিকে। আমাদের আজকের ফার্স্ট টোল প্লাজা। রাস্তার ডান দিকে ডিভাইডারগুলোর মাঝে গাছগুলো দেখো পুরো হলুদ ফুলে ভর্তি হয়ে রয়েছে। ব্যাপারটা দেখতে বেশ ভালোই লাগছে কিন্তু। আর এখন যে ব্রিজটা পেরোচ্ছি তার নিচ দিয়ে রয়েছে মহানন্দা নদী। ইসলামপুরের কাছে গুপ্তা ধাবা বলে একটা ধাবা আছে, এখানে এসে আমরা দুপুরে লাঞ্চ করলাম। আর এখান থেকে এখন সোজা যাব মালদা গিয়ে ওখানে হল্ট নেব, এরকমই আপাতত ইচ্ছে আছে। তারপর দেখা যাক। একদম একদম সেফ জার্নি, সাবধানে যাবেন, চলুন। একদম একদম। এখানেও কিছু দাদাদের সাথে দেখা হয়ে গেল, ওনারাও কেউ কেউ হাওড়া, কেউ কেউ হুগলি, এরকম সবাই এসছেন। আর এখান থেকে স্টার্ট হচ্ছে ইসলামপুর বাইপাস। আর এই বাইপাসটা আমার অল টাইম ফেভারিট, দারুণ লাগে। আর এইখানে হয়ে গেল ইসলামপুর বাইপাস শেষ। এদিকে চলে গেল ইসলামপুর, আর সোজা চলে যাচ্ছে কলকাতা। ইসলামপুরের পর থেকে দালখোলা বাইপাসের আগে পর্যন্ত, মানে পূর্ণিয়া মোড় পর্যন্ত, এদিকের রাস্তাটা তুলনামূলক একটু ভালো ওই দিকের তুলনায়। ওই দিকের রাস্তাটা মানে শিলিগুড়ি যাওয়ার দিকের রাস্তাটা একেবারেই খারাপ। ওদিকে প্রচণ্ড গর্ত। এদিকের রাস্তাটাও খারাপ, কিন্তু তুলনামূলকভাবে একটু বেটার ওদিককার তুলনায়। আমরা এসে গেছি কিষানগঞ্জ, আর কিষানগঞ্জ মানেই এই রাস্তা। এবার শুধু গর্তগুলোকে ডজ করতে করতে এগিয়ে যাবার পালা। কিষানগঞ্জের এই জায়গাটার রাস্তাটা খুব খারাপ। আগের রাস্তাগুলো একটু বেটার করে দিয়েছে, কিন্তু এই জায়গায় 700-800 মিটার বা 1 কিলোমিটার মতন যে রাস্তাটা এই ব্রিজটার নিচে সাইড দিয়ে, এই রাস্তাটা খুব খারাপ। তবে সম্ভবত এই ব্রিজটা প্রায় হয়ে এসছে, এই ব্রিজটা চালু হয়ে গেলে তাহলে এই সমস্যাটা দূর হয়ে যাবে। এখানে না আছে কোনো সিগন্যাল, না আছে কোনো নিয়ম, যে যেখান দিয়ে পারে গাড়ি ঢুকিয়ে দেয়। দেখো সামনে জ্যাম, হয়তো সামনে দেখা যাবে অকারণেই জ্যাম, কোনো একটা বাস মাঝখানে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। ব্রিজ থেকে নামার সময়ও তাই, একটা লরি সামনে দাঁড়িয়ে রয়েছে, যার জন্য পুরো রাস্তাটা জ্যাম। সামনে পুরো ফাঁকা, শুধু এই বাসটার জন্য রাস্তা জ্যাম। দেখেছ, পুরো রাস্তা ফাঁকা, শুধু এই বাসগুলোর জন্য পুরো রাস্তা জাম লাগিয়ে রেখে দিয়েছে। তো অবশেষে কিষানগঞ্জ পেরিয়ে আমরা আবার এন্টার করে গেছি ওয়েস্ট বেঙ্গলে। আর যতবার শিলিগুড়ি রাইড করি, এই কিষানগঞ্জ জায়গাটা আমার কাছে প্রত্যেকবার একটা ছোটোখাটো যুদ্ধের মতন মনে হয়। এখান থেকে দালখোলা বাইপাস আর 15 কিলোমিটার মতন ইচ্ছে আছে একেবারে গিয়ে স্টে করব মালদায় জুবলি ধাবা আছে, ওখানে আমরা গিয়ে হল্ট নেব, প্লাস ওখানেই কিছু খাবার দাবার খেয়ে নেব। আগেরবার নর্থ বেঙ্গল রাইডের সময় আমরা
এই জুবলি ধাবায় দাঁড়িয়েছিলাম, তখন ওখানে আমাদের সাথে পরিচয় হয়েছিল জুবলি ধাবার মালিক প্রণয়দার। খুব ভালো মানুষ, নিজেও রাইড করেন আর যারা বাইক রাইড করে তাদেরকে ভালোবাসেন খুব। আগেরবার ওনার সাথে পরিচয় হয়ে খুব ভালো লেগেছিল, তাই এবারও ওখানেই দাঁড়ানোর ইচ্ছে আছে। জানি না আজকে প্রণয়দার সাথে দেখা হবে কি হবে না, তবে ধাবাটা আমার বেশ ভালো লেগেছিল। আর আজকের সেকেন্ড টোল প্লাজা সামনে এগিয়েই পড়বে পূর্ণিয়া মোড়, আর আমরা এই লেনটা ছেড়ে দিয়ে এদিকটা নিয়ে নিলাম। এখান থেকে পূর্ণিয়া মোড় থেকে আমরা চলে যাব বাঁদিকে, আর সোজা উপরের রাস্তাটা চলে গেল পূর্ণিয়ার দিকে। এই হলো পূর্ণিয়া মোড়, আর এখান থেকে আমরা নিলাম বাঁদিক। রায়গঞ্জ 47 কিলোমিটার আর মালদা 123। সামনে থেকে আমরা ডালখোলা বাইপাস ধরে নেব, তারপর ডালখোলা বাইপাস পেরিয়ে করণদিঘি বাইপাস হয়ে আমরা সোজা চলে যাব রায়গঞ্জের দিকে। রায়গঞ্জটা সবসময় সকাল সকাল পেরিয়ে যাই বলে রাতের যে কি জ্যাম সেটা বুঝতেই পারি না আমরা। তো রাতের বেলা আজকে রায়গঞ্জে যা জ্যাম ছিল, এখানেও আবার জ্যাম রয়েছে, কিন্তু আগের জ্যামটা বীভৎস ছিল। রায়গঞ্জ বাইপাসটা যতদিন না হচ্ছে ততদিন এই জ্যামটা লেগেই থাকবে। তবে সকালের দিকে এই জ্যামটা কিন্তু ফেস করতে হয় না, এতটা ভিড় থাকে কিন্তু এতটাও থাকে না। মালদা এসে চলে এসছে এই যে জুবলি ধাবা। এবার ভেতরে ঢুকে দেখা যাক। জুবলি ধাবা থেকে আমাদের রাতের ডিনার কমপ্লিট করে জুবলি ধাবার পাশেই রয়েছে পেট্রোল পাম্প, ওখান থেকে এখন ফুয়েল আপ করিয়ে নিয়েছি, আর আশা করি ফুয়েল ভরানোর দরকার নেই। তো চলো এবার এগিয়ে যাই বাড়ির দিকে। তো এখন বাজছে রাত 9:41, আর আমরা মালদা থেকে ডিনার সেরে আবার জার্নি স্টার্ট করলাম। এখান থেকে এখন আর 323 কিলোমিটার বাকি, আর গুগল দেখাচ্ছে টাইম লাগবে 7 ঘন্টা 5 মিনিট। যেতে যেতে আমাদের আরও দুজন ভাইয়ের সাথে পরিচয় হলো, শুভ আর অভি। ওদের সাথে অ্যাকচুয়ালি পরিচয় হয়েছিল ইসলামপুরের ধাবায়, তারপর ফারাক্কা এসে আবার দেখা হলো। আর এখান থেকে আমরা একসাথে রাইডটা কন্টিনিউ করছি। সামনে অভি যাচ্ছে। রাতের বেলা রাইড করলে 4-5 জন একসাথে থাকলে ব্যাপারটা অনেকটা বেটার হয়। তো ওরাও দুজন ছিল, আমরাও, আমাদেরও দুটোর বাইক, 4 জন একসাথে ছিলাম। তো এখন 6 জনে মিলে একসাথে রাইডটা কন্টিনিউ করছি। এখন বাজে রাত 1:41, আর এখন আমরা সারগাছি ক্রস করে NH-34 ধরে কৃষ্ণনগরের দিকে যাচ্ছি। এখান থেকে কৃষ্ণনগর এখনও অলমোস্ট 55 কিলোমিটার মতন, আর আমাদের টোটাল এখনও জার্নি বাকি 164 কিলোমিটার মতন, যেটা যেতে গুগল বলছে টাইম লাগবে 3 ঘন্টা 38 মিনিট। তো মোটামুটি ওই দাঁড়িয়ে রেস্ট নিয়ে মোটামুটি 4.5-5 ঘন্টা মতো। এখন বাজে সকাল 6:37, আর এখন আমরা মগরা থেকে প্রায় 19 কিলোমিটার দূরে। আর সামনের ভিউটা দেখো, পুরো কুয়াশায় ঢেকে গেছে সব। সামনে কুয়াশাটা দেখো, কিচ্ছু বোঝা যাচ্ছে না কি গাড়ি আসছে না আসছে। তো অবশেষে একটানা প্রায় 20 ঘন্টার বাইক জার্নি আর 630 কিলোমিটার পথ পেরিয়ে আমরা প্রায় সকাল 7:30 নাগাদ বাড়ি ফিরলাম। আর সাথে কমপ্লিট হলো আমাদের স্বপ্নের সিকিম সফর। দেখা হবে আবার কোনো এক নতুন ভিডিওতে নতুন কোনো এক ডেস্টিনেশনের সাথে। ততক্ষণের জন্য টাটা, টেক কেয়ার অ্যান্ড কিপ রাইডিং।